গাইস, আজকে দেখো একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একদম রাস্তায় দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। কোথায় যাব? জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়িতে যাব, তার জন্য দাঁড়িয়ে আছি। দেখি টোটো কখন আসে। ভিডিওটা বেশি বড় করব না, যেতে যেতে বলবো। টোটোতে আছি, এবার স্টেশনে যাব, সেখান থেকে আবার লোকাল ট্রেন ধরবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন বসে আছি স্টেশনে। আমাদের 1:37-এর টাইম ছিল, কিন্তু এখন 38 হয়ে গেছে। কোনো গাড়ির মনে হচ্ছে খবর হয়নি। আমি যত টাইম বসে আছি অপেক্ষাতে আছি, লোকাল ট্রেন আসলে লোকাল ট্রেনে চেপে আমরা কালনা যাব। স্টেশনে গাড়ি ঢুকে গেল, এই গাড়িতে আমরা চাপবো। আমাদের লোকাল ট্রেন কাটোয়া হাওড়া, আমরা কালনা নামবো। হাওড়া থেকে মালদা বাজার ইন্টারসিটি লোকাল। আর এখন গাড়ি ঢুকছে প্ল্যাটফর্মে, এটাই যাব মালদাওয়া। দেখো গাড়ি ঢুকছে, ইন্টারসিটি ঢুকলো, এটাই যাব আমরা। জার্নি কত কষ্টকর দেখো। হাওড়া থেকে যদি আসতাম বাকি শিয়ালদা থাকে তাহলে এই প্রবলেমটা হতো না। মিডল স্টেশন থেকে টিকিট কাটার জন্য আমাদের একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে। আমরা ইন্টারসিটি আছি এখন, বর্তমানে সিট পাইনি। কাটোয়া বা সালারের পরে গিয়ে পাবো। দাঁড়িয়ে যেতে হবে এখন কাটোয়া বা সালার পর্যন্ত, দেখি তারপরে বসা যায় নাকি। দেখতে থাকো, সাথে থাকো। আবার সালার স্টেশন থেকে গাড়ি ছেড়ে দিল, আবার চললাম মালদার উদ্দেশ্যে। চলো দেখি, কিন্তু একটু সন্ধ্যা হয়ে গেছে, বাইরের সিনটা আর মনে আসবে না ক্যামেরায়। তাও চেষ্টা করব, যদি ক্যামেরায় আসে তাহলে তোমাদেরকে দেখাবো। গাড়িটা পুরো ঘুরে যাচ্ছে, দেখো অ্যাঙ্গেলটা কি দারুণ দেখতে। আর এদিকটা কাজ চলছে, ওপাশে দেখাই যাচ্ছে ব্রিজ নির্মাণের। ওই দেখো মালদায় ঢুকে পড়লাম, মালদা টাউন। এক নম্বরে আমাদের গাড়ি ঢুকলো। রাতের বেলায় ফ্লাইওভার থেকে মালদা স্টেশন দেখো কি দারুণ। এটা আমরা 2 নম্বর ফ্লাইওভারের উপরে আছি, এরপরে একটা আছে 3টে। দেখো এটা বিশাল চড়া পরিমাণে। মালদা স্টেশনে 4 নম্বরের প্ল্যাটফর্মে আছে। আমার সময় তো লিফট হয় না, উঠার সময় একটু উঠে তোমাদেরকে দেখাই মালদা স্টেশনের লিফট কীরকম। আমাদের গাড়ি একটু টাইম আছে, তাই একটু ঘুরে গাড়ি দেখলাম মালদা স্টেশনে। এবার চলো লিফটে উঠবো, তোমাদের লিফট সিঁড়িটা আমি দেখাচ্ছি মালদার 4 নম্বর থেকে উপরে ওঠার। দেখো আমি এবার লিফটে পাড়া দেবো, কিন্তু একটু সাবধান, আগে এখানে হাত দিবে না, আগে এখানে ঝপ করে এভাবে পাড়া দিয়ে চেপে এবার ধীরে ধীরে উঠতে লাগবে। তুমি চাইলে তাড়াতাড়ি থাকলে হেঁটেও যেতে পারবে, আর এ তোমাকে টেনে একদম উপর প্রান্তে পৌঁছে দিবে, কোনো ব্যাপার নেই। দেখো একদম, আর এদিকটা লেভেল করে দেবে। তুমি একটুখানি আগে থাকতে, এ দেখো পাটা ঠিক স্লাইড করে এখানে দিয়ে সামনের দিকে হেঁটে চলে আসবে, খুব ভালোই লাগবে।
ঝাঁ চকচকে সোনালি কালারের মতো এই মালদা স্টেশন, খুব দুর্দান্ত দেখতে। রাতের বেলায় যেন এক স্বপ্নের পরী এসে পড়েছে এখানে, এমনই লাগছে। আলোর ঝলমলে দুর্দান্ত দেখতে। সারা রাতের জার্নি, হাই ফ্রেন্ডস, বুঝতেই পারছো অবশেষে নামলাম জলপাইগুড়ি রোড স্টেশনে। এই ট্রেনটায় আসলাম কামরূপে আমরা। দেখো এই যে ট্রেন আমার, এই যে এটাই আসলাম, পুরো চলে যাবে। আমরা একটু অফ সাইড দিয়ে যাবো, কেননা আমরা লাস্টের দিকে ছিলাম, তাই আমাদের আজকের জার্নি এখানে শেষ নয়, আরও আছে। এবার আমি যতটা যাব সেটা দেখাবো। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে এই রাস্তাটা কিন্তু অনেকটাই, যদি তুমি বাস ধরো তাহলে তোমাকে হেঁটে আসতে হবে, বা কি ওখান থেকে তুমি টোটো ধরেও আসতে পারবে, কোনো অসুবিধা নেই। এটুকু তাও 10 টাকা নিয়ে নেবে জনপ্রতি। যদি এটুকু একটু হেঁটে আসতে পারো ভালো, আর না হলে তোমাকে টোটো করে। আমি যেমন অফসাইড 2 নম্বরে নেমেছি, নেমে রেলের এই মাথায় নেমেছি, তাই স্টেশনটা দেখাইনি তোমাদেরকে। এবার হেঁটে হেঁটে যাচ্ছি বাস দিয়ে। এবার রোড স্টেশন থেকে বাস ধরলাম, আমরা যাচ্ছি বাস ধরে। বাস ধরেছি, বাইরের দৃশ্যটা এখনো দেখিনি, কত সুন্দর দেখবো। আজকের ভিডিও এখানেই শেষ।